আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। What's up guys, welcome to my another video, and in today's video I have arranged some golden color guns and equipments for you, and I have started the video with this beautiful musical gun এবং এটির দরকার দুটো ব্যাটারি দরকার এবং yes, ব্যাটারি দিয়ে কিন্তু আমি গান স্টার্ট করে দিলাম এবং চমৎকার মিউজিক কিন্তু তোমরা শুনতে পাচ্ছ। একটি মারাত্মক সুন্দর মিউজিক্যাল গান। নেক্সট আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটি হলো একটি লাইটার। এটি কিন্তু এই সেটের সাথে ম্যাচ করেছে, তাই রেখে দিচ্ছি লাইটার। অ্যান্ড এখন দেখাচ্ছি তোমাদেরকে একটি পিস্তল। এটি একটি ডেজার্ট ইগল পিস্তল। অ্যান্ড এটাতে কিন্তু বল বুলেট দিয়ে ইউজ করা হয়। এটি লেটস ইউজ আ বল বুলেট। ইয়েস, ইট ওয়ার্কস রিয়েলি গ্রেট and it works with tiny ball bullet. Yes, beautiful. Leaving it here, and I have just now a handcuff, and this one is a police handcuff, a realistic one, a rare and realistic, and এটা সাইজ কিন্তু এতই সুন্দর যে এটা আমার হাতটাকে পর্যন্ত কিন্তু পেয়ে যায়, মানে আমার হাতের মাপ ধরতে পারে, এতটাই বড় এটা। And then I have this ancient knife. এটা দেখানো বেশি কিছু নাই। এখন রয়েছে একটি সাইলেন্সার, এন্ড সাইলেন্সার হলো একটি MP5 এর, অ্যান্ড এটা একটি MP5 এর সাইলেন্সার। MP5টা আমার হাতে চলে আসছে, সাইলেন্সার লাগিয়ে দিয়েছি। এখন ব্যাটারি প্লেস করে নিব। ইয়েস, ব্যাটারি প্লেস করাই আছে আগে থেকে। এখন তোমাদেরকে আমি মিউজিক শোনাবো, বিকজ এটি একটি মিউজিক্যাল গান। চমৎকার একটি মিউজিক্যাল গান। ওয়াও, বিউটিফুল গাইস। এটিকেও রেখে দিচ্ছি এবং এখন চলে যাব আমি আমার মেইন গানের দিকে। এটি হলো একটি স্নাইপার রাইফেল, একটি রিয়েলিস্টিক স্নাইপার রাইফেল। অ্যান্ড স্ট্রোক লাগিয়ে দিলাম। নেক্সট আমি 4 গ্রিপ লাগাবো। দেন আসবে স্কোপ, 8x স্কোপ। অ্যান্ড ফাইনালি আসবে ম্যাগাজিন। ম্যাগাজিন কিন্তু আগে থেকেই লোড করা ছিল বুলেট দিয়ে। চমৎকার চমৎকার শুট দেখতে পাবে তোমরা এখন। অ্যান্ড রিপিট ফায়ার চলতেছে গাইস। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। দ্যাটস অল ফর টুডেজ ভিডিও। সি ইন দ্য নেক্সট ভিডিও। টিল দেন, bye bye.